माननीय মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এসেছেন বিনা সমাগমে। লকডাউনের এই পরিবেশে রবীন্দ্র জয়ন্তী উদযাপন হবে নীরব নির্জন শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে। माननीय মুখ্যমন্ত্রীকে আমরা এখন অনুরোধ করব কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করতে। রবীন্দ্র সদনের সামনে দাঁড়িয়ে প্রতি বছর যেখানে আমরা হাজার হাজার মানুষের সমাগমে এই রবীন্দ্র সদন পরিবেষ্টিত সর্বত্র সারা বাংলা সারা পৃথিবীতে আমরা বিশ্বকবি বিশ্ব রবি আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করি হৃদয় দিয়ে। আজকের লকডাউনের জন্য সবকিছুই প্রায় স্তব্ধ হয়ে আছে, কিন্তু তা সত্ত্বেও মনকে কখনো রোখা যায় না, মনকে কখনো স্তব্ধ করা যায় না। তাই এই আধার আলোতেও আমরা কিন্তু ভুলতে পারি না বিশ্বজনীন চিরকালীন সার্বজনীন আমাদের চেতনায় আমাদের দর্শনে আমাদের চিন্তনে আমাদের মননে আমাদের ভালোবাসায় আমাদের ভাষায় আমাদের দিশায় আমাদের আশায় আমাদের পথবর্তিকা আমাদের আলোকবর্তিকা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যার চিন্তাধারায় আমাদের আদর্শ আমাদের দর্শন আমাদের সব কিছু প্রতিফলিত হয় সেই বিশ্বকবির জন্মদিনে আমরা আজকে দু ঘন্টার প্রোগ্রাম করব, প্রত্যেকটা টিভি চ্যানেলে দেখাবে। কিন্তু যেহেতু এখন একটা বিধিনিষেধ আছে জমায়েত করার, তাই হয়তো আমরা বাইরে সেটা করতে পারছি না, সকলের সাথে এই ভাবটা শেয়ার করে নিচ্ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর চিরকালেরই শুধু বাংলা নয় বিশ্বের গর্ব, এবং তিনি আগেও যা বলে গেছেন আজকেও তাই হচ্ছে আগামীরও তাই হবে। যে কোনো প্রশ্নের উত্তর আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত প্রেরণা থেকে পাই। তিনি আমাদের প্রেরণা, তিনি আমাদের চেতনা, তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের দর্শন, তিনি আমাদের সাহিত্য, তিনি আমাদের সংস্কৃতি, তিনি আমাদের মানবিকতা, তিনি আমাদের দূরবর্তিতা, তিনি আমাদের আলোকবর্তিতা, তিনি আমাদের প্রাণীর ভাষা। আমি ইন্দ্রনীল সেনকে অনুরোধ করব একটা ছোট্ট গাড়ির কিছু কলির মধ্যে দিয়ে তুই ওইদিকে যা। আমরা যেহেতু আমাদের শিল্পীরা টিভির পর্দায় থাকবেন, তারা প্রত্যেকে বাড়ি থেকে পারফর্ম করবেন বা স্টুডিওয়, আমি দাঁড়িয়ে আছো তুমি আমার গানের উপরে ছোট্টর মধ্যে আমরা সবাই আমরা এই কজন যে কজন আছি এখানে সম্মান জানাবো। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের উপরে আমার সুর গুলি পাই চারো আমি পাইনি তোমারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের উপরে বাতাস বহে মোরি মোরি আর বেঁধে বাহে মোরি মোরি আর বেঁধে রে খোড়া তোরে এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি আনন্দময় নীরব রাতের নিবিড় আধারে দাঁড়িয়ে
আছো তুমি আমার গালের পারে, আমার সুরগুলি পাই চরণ আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি।